আসসালামু আলাইকুম দর্শক, আমার সকল ভিউয়ার্সদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ট্রাই করলাম একটু ঝাল আপনাদের জন্য কিছু একটা নিয়ে আসতে। খুব ক্রিস্পি একটা ঝাল আইটেম, চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন অন্থন। আজকে আপনাদের জন্য আমি পরিবেশন করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চিকেন অন্থন তৈরি করার জন্য প্রথমে আমরা ডোটা তৈরি করে নিচ্ছি। চিকেন অন্থনের ডোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ এবং 1.5 টেবিল চামচের মতো রান্নার তেল। ভালো করে হাত দিয়ে লবণ এবং তেলটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না। আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি ব্যবহার করেছি। আমার 1.5 কাপ ময়দার জন্য প্রায় হাফ কাপ এবং 2 টেবিল চামচের মতো নর্মাল পানি লেগেছে। এটা প্লাস্টিক র্যাপার মুড়িয়ে রাখছি আমি হাফ অ্যান আওয়ারের জন্য। এতে করে কিন্তু ডোটা খুবই সফট হয়ে যাবে এবং অন্থনটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। এখন চিকেন অন্থনটা তৈরি করার জন্য আমি ভিতরে চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1/4 চা চামচের মতো লবণ ব্যবহার করেছি এবং 1 চা চামচ সয়া সস দিয়েছি। যেহেতু সয়া সসে লবণ আছে তাই লবণের পরিমাণটা একটু চেক করে দেখবেন। এরপর দিয়েছি হাফ চা চামচ রসুন বাটা এবং 1/4 চা চামচের মতো আদা বাটা। সাথে অ্যাড করে দিচ্ছি একটা কাঁচামরিচ ছোট ছোট পিস করে রেখেছিলাম সেটাই, 1 চিমটি কালো গোলমরিচ গুঁড়ো। গাজর ব্যবহার করেছি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এটা একটু গরম রান্নার তেল ব্যবহার করেছি যেন চিকেন কিমাটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং চিকেনের যে র একটা স্মেল থাকবে সেটা চলে যায়। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি সবগুলো উপকরণ একসাথে। এটাকে আমি 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। হাফ অ্যান আওয়ার হয়ে গিয়েছে আমার ডোটা একদম পারফেক্ট। এখন রুটি বেলার জন্য ও ডো থেকে 2টা ডো আমি ভাগ করে নিয়ে এখন আমি বড় থেকে একটা রুটি বেলে নিচ্ছি। আমি এভাবে করে বড় একটা রুটি বেলে নেওয়ার পর একটা বোলের মুখ দিয়ে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি যেন সবগুলো শেপ একই হয়। আপনারা ছেলে ছোট ছোট ডো নিয়ে ছোট ছোট রুটি বেলে নিতে পারেন। যে যেমনটা পছন্দ করবে সে অনুযায়ী রুটিগুলো বেলে নিতে পারেন। আমি সবগুলো রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি অন্থনের ভাঁজটা দিয়ে দিব। একটা রুটির উপরে মাঝখানে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা ভিতরে দিয়ে চারপাশে ভালো করে আমি বন্ধ করে দিচ্ছি হাত দিয়ে চেপে। এতে করে কিন্তু ভেতরে তেলটা প্রবেশ করতে পারবে না। যদি খোলা থেকে যায় তাহলে কিন্তু ভেতরে তেলটা প্রবেশ করে ফেলবে এবং খুলে যাবে, অন্থনটা ঠিক মতো হবে না। এরপর দেখতেই পাচ্ছেন কিভাবে দুপাশটা নিয়ে সুন্দর করে একটির সাথে একটি আমি অন্থনের ভাঁজটা দিয়ে দিয়েছি। আসলে এটা বলে বোঝানো খুবই মুশকিল, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। অন্থনে বিভিন্ন রকম ভাঁজ দেওয়া যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা করে। চারপাশ সুন্দর করে চাপ দিয়ে আঙ্গুল দিয়ে এরপর দুই পাশে যে কর্নারটা থাকবে সেই দুই পাশে কর্নারটা সামনে এনে একটির সাথে একটি লাগিয়ে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন আসলে কিভাবে দেওয়া হচ্ছে অন্থনের ভাঁজটা। এভাবে করে আমি সবগুলো অন্থন ভালো করে ভাঁজ করে নিয়েছি। হালকা উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি যেন একটি গায়ে একটা লেগে না যায়। চিকেন অন্থনগুলো রুটিগুলো বেলার সময় আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু অন্থনগুলো খুবই ক্রিস্পি হবে। ডুবো তেল দিয়ে দিয়েছি চুলায়, চুলাটা মাঝারি আছে রেখেছি এবং তেলটা খুব বেশি গরম হয়ে আসলে চুলাটাকে মিডিয়াম লোতে রেখে আমি একটি একটি অন্থন দিয়ে সবগুলো অন্থন ভেজে নিচ্ছি। একটি গোল্ডেন ব্রাউন কালার হলে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলাটা কিন্তু মাঝারি লোতে রেখে অন্থনগুলো ভেজে নিতে হবে। এতে করে কিন্তু চিকেনের ভিতরে যে পুরটা রয়েছে সেটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো অন্থন ভেজে নিয়েছি। যেহেতু এটা ঝাল স্ন্যাক্স একটা আইটেম
সসের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি ভিতরে পুরটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং অন্থনটা কতটা ক্রিস্পি এবং ইয়ামি লাগছে খেতে। আপনাদের জন্য আরো কিছু মজার মজার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ সামনে হাজির হব। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এসব রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অন্থনটা বাসায় বানিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এবং আপনারা চাইলে অন্থনগুলো ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন 1 মাসের থেকে 2 মাস। বাসায় বানাবেন আর সবাইকে উপহার দেবেন, সবাই খুবই খুশি হবে। বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।